আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সোলারের জন্য আমরা যে ডিসি কেবল ব্যবহার করে থাকি, এই ডিসি কেবল কিভাবে মেক করা হয় তা পুরো প্রসেসটি এই ভিডিওটিতে দেখানোর চেষ্টা করেছি। আশা করি পুরো ভিডিওটি যত্ন সহকারে দেখবেন। এই চ্যানেলে মূলত ইন্ডাস্ট্রিয়াল মেশিন প্রবলেম সলভিং ও প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং রিলেটেড ভিডিও পাবলিশ করা হয়। আপনারা যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, এখনো সাবস্ক্রাইব করুন। লাইক কমেন্ট শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেন। পুরো ভিডিওটির সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ বন্ধুরা, টেকনিক্যাল সলিউশন প্রো চ্যানেলের সাথে থাকার জন্য।